আজকে আমি ফুড রিভিউ করব হচ্ছে পিৎজা প্রো ম্যাক্সের। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ফুড রিভিউ নিয়ে আপনাদের সামনে। আজকে আমি ফুড রিভিউ করব হচ্ছে পিৎজা প্রো ম্যাক্সের। আসলে অনেক দিন ধরে আমাকে অনেকেই এই পিৎজা প্রো ম্যাক্সের কথা বলতেছে যে ভাই একটা হোমমেড পিৎজা আছে, এটা অনেক ভালো। আবার অনেকে আমাকে মেনশনও করতেছে যে ভাইয়া পিৎজা প্রো ম্যাক্সের রিভিউ লাগবে। অনেকে ইনবক্সে মেসেজও দিচ্ছে যে ভাইয়া পিৎজা প্রো ম্যাক্সের রিভিউ লাগবে। সো সবার রিকোয়েস্ট এক জায়গা করলাম, সব মিলে প্রায় 50 থেকে 60 জন শুধু পিৎজা প্রো ম্যাক্সের কথাই বলছে। এই জন্য চিন্তা করলাম যে আজকে আসলে একটা পিৎজা প্রো ম্যাক্সের রিভিউ করা অবশ্যই দরকার। তো আমি স্ক্রিন রেকর্ড এই সাইডে বা এই সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। ফার্স্টে আমি আসলে তাদের পেজে ঢুকবো, পিৎজা প্রো ম্যাক্স। সো আমার আসলে সার্চ লিস্টেই আছে। ওকে, তো এইখানে আসলে তারা 4 ঘন্টা আগে একটা পোস্ট করে, সেখানে আসলে লেখা হচ্ছে আজ প্রায় 4 মাস হলো পিৎজা প্রো ম্যাক্সের পথ চলা। মানে তারা অনেক কিছু লিখছে, আমি এই যে স্ক্রিন রেকর্ডে দেখতেই পারতেছেন। সো এইখানে তারা ফার্স্টে দিছে হচ্ছে তাদের মেনুতে 1 2 3 4 5 6 7 7টা পিৎজার আইটেম আছে। প্রথমটা হচ্ছে চিকেন ক্লাসিক, তারপর হচ্ছে সসেস কার্নিভাল, তারপর হচ্ছে মাশরুম ডিলাইট, তারপরে বিবিকিউ এডিশন, পেপারোনি পিৎজা, পেপারোনি ব্লাস্ট, লোডেড চিজ। টোটাল 7টা আইটেম পিৎজা। আর নিচে হচ্ছে পাস্তার আইটেম আছে 3টা, চিকেন পাস্তা, চিকেন নাগা পাস্তা, বিবিকিউ পাস্তা। আচ্ছা ওকে, আর হচ্ছে অ্যাড ওয়ান চিজ টপিং, মানে আমি অ্যাড করে নিতে পারবো এইটাই। তো আমি একটু নিচে যাই, এখানে সবকটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে চিকেন ক্লাসিক স্টার্ট ফ্রম 190। আচ্ছা যাই হোক, সবকটা ছবি তারা দিয়ে রাখছে। সো আমি এবার করবো হচ্ছে, আমি এবার তাদের নাম্বারটা নিয়ে তাদের ফোন দিব এবং পিৎজা অর্ডার করবো। এটাই হচ্ছে আমার সর্বপ্রথম কাজ, কারণ আজকে প্রচণ্ড পিৎজা খেতে মন চাচ্ছে এবং মানুষের রিকোয়েস্টে এই ভিডিওটা বানানো। চলেন আমরা ফোন দিই। নাম্বার আছে, হ্যাঁ, 01682। আমি পিৎজা প্রো ম্যাক্সে ফোন দিচ্ছি এবং আমি পুরো কথাটাই রেকর্ড করতেছি। এটা আসলে পিৎজা প্রো ম্যাক্সের মালিক জানবে না। ওয়ালাইকুম আসসালাম, পিৎজা প্রো ম্যাক্স থেকে বলছেন? ভাইয়া আপনার একটা পোস্ট দেখলাম 4 ঘন্টা আগে, একটা মেবি বিজনেস পোস্ট টাইপের। আমি একটু পিৎজা অর্ডার করতে চাচ্ছি আপনার কাছ থেকে। মানে আমি তো এখনই লাগবে বলে এখনই ফোন দিলাম। আর সোমবার দিন হচ্ছে আমাদের 7 দিন ছুটি থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম থেকে অনেক আগে থেকেই হচ্ছে এটা চালু করা। মানে আমি কি আজকে পিৎজা পাবো না তাহলে? আজকে আমি কোনো পিৎজা আপনাকে দিতে পারতেছি না। তাহলে আমি কি কালকে পিৎজা পাবো? হ্যাঁ, কালকে ইনশাআল্লাহ अवेलेबल পাবেন। বাকি 6 দিনের যে কোনো দিনই আপনি अवेलेबल পাবেন। আচ্ছা, এখানে তো দেখতেছি, আমি মেনু দেখতেছি অলরেডি। সো এখানে 7টা পিৎজা আছে আপনার? হ্যাঁ, টোটাল 7টা। আচ্ছা, এর মধ্যে 4টা আইটেম হচ্ছে নতুন অ্যাড হচ্ছে, সেটা আজকেই আমরা করব। আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা একটু বললে ভালো হতো। আচ্ছা, 4টা আইটেমের মধ্যে হচ্ছে পেপারোনি পিৎজা, পেপারোনি ব্লাস্ট, আর মাশরুম ডিলাইট, আর হচ্ছে লোডেড চিজ। এই 4টা একদম মেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শাফিন, পেপারোনি পিৎজা অর্ডার করা যায়? পেপারোনি পিৎজা ওকে। অর্ডার করা যায়। 5 নাম্বার যেটা পেপারোনি পিৎজা, এটা হচ্ছে স্মল আর লার্জ, মানে 240 আর 460। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো ব্যাপারটা হচ্ছে আমি লার্জ একটা নিতে চাচ্ছিলাম পেপারোনি পিৎজা কালকের জন্য। ওকে, নাম্বার 5। আচ্ছা, নাম্বার 5। আর আপনি কোনো কিছু রিকমেন্ড করবেন আমাকে যে আপনি এটা খেয়ে দেখেন ভালো ভাই, এমন কিছু? আপনি যেটা চয়েস করতেন এটা বেস্ট। আমি এটা বাদ দিয়ে যে কোনোটা রেকমেন্ড করবো এরকম কিছু না, বাট আপনি যদি সাথে কোনো একটা চয়েস করতে চান তাহলে আমি একটা বলতে পারি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা ডিফারেন্ট টেস্ট আরো বেটার হবে। আচ্ছা আচ্ছা, 1 নাম্বার যেটা চিকেন ক্লাসিক যেটা, এটা রেকমেন্ড করতেছেন আপনি? ওকে ফাইন। আমি কি টপিং অ্যাড করতে পারবো? হ্যাঁ হ্যাঁ, চিজ টপিং যেটা ইচ্ছা বা দুটাই আপনি অ্যাড করতে পারবেন যদি আপনি চান। ওকে ফাইন, আমি তাহলে প্রথমটা নিচ্ছি, লার্জ এক্সট্রা টপিং। তাহলে ওটা দাম আসতেছে কত? 370, আর 30 টাকা অ্যাড হবে, দেন হচ্ছে 400 টাকা। জি, 400 টাকা। ওকে ঠিক আছে, আমি তাহলে কালকে কখন পেতে পারি পিৎজাটা? আপনি আপনার মেইনলি কখন দরকার? আমাকে দেন 3টার মধ্যে দেন কালকে। আচ্ছা, 3টার মধ্যেই আপনাকে দেব, কোনো সমস্যা নেই। আমি অনেকক্ষণ কথা বলে ফেলতেছি, আমার অনেক টাকা পুড়ে যাচ্ছে।
কিছু মনে করবেন না। না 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 নো নো নো। তো আমি যেটা বলতেছিলাম আর কি, আমি তো 2টা পিৎজা নিলাম, আর পাস্তা কি রিকমেন্ড করবেন আপনি? আপনার উপরে ছেড়ে দিলাম। নাগাটা ব্যাপার হচ্ছে যারা ঝাল পছন্দ করে আমি তাদেরকে অবশ্যই নাগাটা রিকমেন্ড করবো। আচ্ছা ওকে। বারবিকিউ একটা আইটেম আছে, সেটা আমার কাছে সবথেকে বেস্ট। আমার কাছে তাহলে আপনি বেস্ট যেটা, আপনি যেটা বেস্ট বলতেছেন আমাকে সেইটাই দিবেন। 3 নাম্বার যেটা বিবিকিউ পাস্তা ওভেন বেকড। ওকে থ্যাংক ইউ সো মাচ। আমি তাহলে কালকে 3টার সময় পাচ্ছি, তাই তো? আমি জাস্ট আগে আপনাকে ইনফর্ম করবো। আমাকে হচ্ছে বসুপাড়া নুরানি মাদ্রাসা লোকেশন আমার। জি হ্যাঁ হ্যাঁ, অ্যারাউন্ড 3টার সময় পিজাটা লাগবে। আচ্ছা, আমি অবশ্যই আপনাকে একটার পরে একটা দিব। আর যদি আপনার সময় হয়, আপনিও যদি আগে পরে কখন প্রয়োজন হয় যে আপনার তখন লাগছে না আগে লাগছে, তো অবশ্যই আমাকে 2 ঘন্টা আগে ইনফর্ম করবেন। ওকে ওকে, কোনো সমস্যা নেই। ওকে ভাইয়া, ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ, আমি রাখলাম। তাহলে কালকে আমি আসলে, আপনি হয় আমাকে একটা ফোন দিন বা আমি আপনাকে একটা ফোন দিব কনফার্ম করার জন্য, ঠিক আছে ভাই? অবশ্যই আমি ফোন দিব। ওকে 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 ভাই, ঠিক আছে ওকে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো কি অর্ডার করলাম সব তো দেখছেন, লাউড স্পিকারে শোনাইলাম, স্ক্রিন রেকর্ড করে দেখাইলাম, এইটাই তো। কালকে আসলে পিৎজা পাবো, আজকে আর পাইলাম না। এখন আমি নিচে চলে যাব, যে একটা ঘুম দিব এই কষ্টে। ভিডিওটা এখানে স্টপ করতেছি, কালকে আবার দেখা হচ্ছে। এই ভিডিওটা এইভাবেই কন্টিনিউ হবে, তো সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম। 24 hours later. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? চলে আসছি পরের দিনে। আমি বলেছিলাম ভিডিওটা এইভাবেই কন্টিনিউ হবে। তো ব্যাপারটা হচ্ছে এখন 1টা বাজে। এখন আমার ফোন দিতে হবে পিৎজা প্রো ম্যাক্সে এবং তাদের জানাইতে হবে যে পিৎজাটা আসলে আমাকে 3টার সময় দিবেন। আসলে দেখো তারা ভুলে গেল এই জন্য। তো চলেন আমরা পিৎজা প্রো ম্যাক্সে একটা ফোন দিই এবং শুনি যে কী অবস্থা। ওরে বাবা, প্রচণ্ড রোদ। ওদের ছিল বিকালবেলা শ্যুট করা, কিন্তু আমার তো 3টার সময় টাইম দেওয়া ছিল। দেখি তাদের মনে আছে কিনা। ওয়ালাইকুম আসসালাম, আমি নাদিম বলছিলাম। কালকে ফোন দিয়েছিলাম পিৎজার জন্য। আমি চিনতে পারছি নাম্বারটা দেখে। কেমন আছেন? জি জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আসলে ফোন দেওয়ার কথা ছিল আজকে 1টার সময়, তো ওই জন্য ফোন দিলাম আর কি। অবশ্যই আপনি না দিলে আমি দিতাম কিছুক্ষণের মধ্যে। যাক দেখুন, সমস্যা নেই ভাইয়া, আমি এটাকে 3টার দিকে পাঠিয়ে দিব। হ্যাঁ 3টার সময় পাঠাবেন। জি অবশ্যই 3টার সময় পাচ্ছেন। 3টার মধ্যে, মানে 3টার মধ্যে বা 3টার 5-10 মিনিট পরে আমি জাস্ট অ্যারাউন্ড 3টা আশেপাশে আপনি পেয়ে যাবেন। আচ্ছা ওকে, আশা করি লেট হবে না, বাট আগেই চলে যাবে। ওকে ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে তাহলে আমি রাখলাম। আল্লাহ হাফেজ ভাই। ওকে ভাই, জি আল্লাহ হাফেজ। ওকে ওকে। তো সব কিছু শুনাইলাম, আমি এগেইন ফোন দিলাম। সে নাকি আমাকে ফোন দিচ্ছিল, মানে একটা উপস্থিত কথা বলে দিল, এইটাই প্যারা না। আমার দরকার খাবার, তো এখন আমার অপেক্ষা করতে হবে, কারণ 1টা বাজে। 3টার সময় আসলে পিৎজা দিবে। সো এই 2 ঘন্টা আসলে হেঁটে চলে না বেড়ায়, নিচে যেয়ে ওয়েট করি, কারণ প্রচণ্ড গরম, অলরেডি ঘামতেছি। আরও কালো শার্ট পরা। বাই দ্য ওয়ে, কালো শার্টে কি ভালো লাগতেছে আমাকে? শাফিন তুমি বলো। আচ্ছা যাক, ভালো লাগলে ভালো। যদিও অনেকে ইদানিং বলতেছেন মোটা হয়ে যাচ্ছে, কী করা যাবে? খুব তাড়াতাড়ি আসলে একটু চিকন হওয়ার ব্যবস্থা করতেছি, এইটাই। 3টার সময় সামনে আসতেছি একবারে পিৎজা নিয়ে, ততক্ষণ সাথেই থাকে। টাটা। আমি চলে আসছি ভিডিওতে। তো ব্যাপারটা হচ্ছে আমার ফোন আসছে অলরেডি, আমি এখন ফোনটা রিসিভ করবো। মেবি এটা ডেলিভারি ম্যান। কি চলতেছে? আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি গোল্ডেন ডেলিভারি থেকে বলতেছিলাম। জি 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 ভাই, আমি আপনাদের কাউন্সিলর অফিসে এখানে দাঁড়ানো। ভাই ওই যে কাউন্সিলর অফিস থেকে দেখেন একটা গলি ঢুকে গেছে, নুরানি মাদ্রাসা গলি। হ্যাঁ ডান পাশে। জি জি জি, ওটা হচ্ছে নুরানি মাদ্রাসা গলি। আচ্ছা, নুরানি মাদ্রাসার সামনে কি আপনি আছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি ওর মধ্যে ঢুকে যান, দেখেন ওখানে একটা টাওয়ারওয়ালা বিল্ডিং আছে, ওইখানে আসলেই হচ্ছে। আমাদের বিল্ডিং। আচ্ছা, আপনি ওখানে আসেন ভাই, আমি চলে আসছি। ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে। সো আমার ফুড চলে আসছে, ডেলিভারি ম্যান আমাকে ফোন দিল অ্যান্ড বলল যে চলে আসছে সে। সো আমি এখন যে ফুডটা রিসিভ করব এবং তারপরে আপনাদের খেয়ে মতামত জানাবো। ততক্ষণ সাথেই থাকেন, চলো। খাইছে শিট হাতে কেমনে? যে কালকে ওই পিজা ডেলিভারি দিতে আসছিলাম আপনাদের এখান থেকে বসুপাড়া, ওই যে পল্লীমঙ্গল ওইখান থেকে মোড় ঘোরার সময় একটা বাইক আসছে আর একটা বাচ্চা ছিল, বাইকের বাচ্চারা বাঁচাতে চাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, এখানে আছে 2টা পিজা। জি, আর হচ্ছে এটার মধ্যে একটু পাস্তা। আচ্ছা ঠিক আছে ভাই। চ্যানেল চলতেছে, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। হাসো, আমরা খাবার নিয়ে উপরে যাই। তো যাই হোক, আমার ফুড নেওয়া হয়ে গেছে। সো এখন বাকি কথা উপরে যে বলতেছি। টাটা।
A few moments later. তো ফাইনালি নিচ থেকে পিৎজা নিয়ে চলে আসলাম। এখন ব্যাপারটা হচ্ছে পিৎজা আনতে যে একটা আসলে কষ্টের বিষয় দেখলাম যে ডেলিভারি ম্যানের কেটে গেছে, মানে কি একটা অবস্থা, ভিডিওতে দেখছেনই আপনারা। আসলে একজন ডেলিভারি ম্যান যে কতটা কষ্ট করে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো চলেন আমরা ম্যাজিক বক্স ওপেন করি। তো সব কিছু দেখানো হয়ে গেল, ম্যাজিক বক্স খুলেও দেখাইলাম। তো আমরা শুরু করব কোনটা দিয়ে। এটা হচ্ছে চিকেন ক্লাসিক, আমি এক্সট্রা টপিং নিয়েছিলাম। এক্সট্রা টপিং বাদে দাম হচ্ছে 370 টাকা, আর এক্সট্রা টপিং নিয়ে দাম আসছে হচ্ছে 400 টাকা। সো চলেন আমরা এখান থেকে একটা স্লাইস নিয়ে নিই। যদিও ছাদে বসে ভিডিও করতেছি, ঠান্ডা হয়ে যাবে, বাট ঠান্ডা না হোক আমি এটাই চাই, এখনও গরম আছে। আমি একটা স্লাইস কেটে নিলাম। আচ্ছা, উপরে মাশরুম দেখতে পাচ্ছি, ব্ল্যাক অলিভ, ক্যাপসিকাম আর চিজ তো আছেই ভরপুর। সো চলেন খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসি আসতেছে, অনেক কিছু মাথার মধ্যে ঘুরতেছে। আমি আরও একটা বাইট দিই। মানে একটা কথা বলি আমি, ওয়াই পিৎজা প্রো ম্যাক্স, ওয়াই কেন একটা রেস্টুরেন্ট দিচ্ছেন না? মানে হোমমেড বানাচ্ছেন, আমি চাই আপনি একটা রেস্টুরেন্ট দেন। সেই আমি ফ্লেভারটা বলি, ঝাল ঝাল এবং একটু মিষ্টি, বেশি মিষ্টি না, বাট স্পাইসিটা অনেক ভালোই পাচ্ছি আমি। আর আমি যখন কামড় দিচ্ছি, এই যে পিৎজার ক্রাস্ট একেবারে থিনও না আবার একেবারে থিকও না, মিডিয়াম সাইজে আছে ক্রাস্টটা। আর তারা ডোটা অনেক ভালোভাবে বানাইছে, এই জন্য খুবই সফট লাগতেছে। আর খেতে আমি তো বললামই সেই। এগেইন আরেকটা বাইট। বাই দ্য ওয়ে, পাশে কিন্তু আপনাদের ভাবি আছে, আমাকে দেখে হাসতেছে। আচ্ছা ভাবি, আপনার কাছে আমার অনেক দাবি, আমি কোন সসটা ইউজ করবো আগে বলেন? ওকে, মায়োনিজ ইউজ করতে বলছে আপনাদের ভাবি, আমি উপরে একটু মায়োনিজ দিয়ে দিই। বাপরে, আচ্ছা এবার একটু খেয়ে দেখি। জোস, কেমনি ভাই রান্নার হাতটা একটু দেখান। একটা কথা আমি নাদিম আহমেদ ভিডিওর মধ্যে বলতেছি, আপনি যদি রেস্টুরেন্ট দেন, পিৎজা প্রো ম্যাক্সের যে অনার, আপনাকে বলতেছি, আপনি যদি রেস্টুরেন্ট দেন, খুলনা টাউনের অনেক রেস্টুরেন্টরা একটু ব্যাপাচাকা খেয়ে যাবে। আর আপনি মনে বুঝে শুনে নামটা দিয়েছেন পিৎজা প্রো ম্যাক্স, মানে আইফোন 12 প্রো ম্যাক্স, 12 তারপরে 12 প্রো, তারপরে 12 প্রো ম্যাক্স। সো আপনি পিৎজা অনেক ভালো বানান, সেটা হচ্ছে পিৎজা। আপনি একটু বেশি ভালো বানান, সেটা হচ্ছে পিৎজা প্রো। আপনি অনেক বেশি ভালো বানান, সেটা হচ্ছে প্রো ম্যাক্স। আপনি বুঝে শুনে মেবি নামটা দিয়েছেন সেই। আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম, আমি অলরেডি একটা খেয়ে ফেলছি, আরও একটা খাবো। তো আমি এবার নিয়ে নিলাম হচ্ছে টমেটো কেচাপ, আর একটা বাইট দিই। আমার একটা বিগ কোশ্চেন, 12 ইঞ্চির একটা পিৎজা 400 টাকা কেমনি? ভাই বিলিভ মি, খুলনা টাউনের অনেক রেস্টুরেন্ট ভেবা জায়গায় খেয়ে যাবে পিৎজা প্রো ম্যাক্স যদি কখনো রেস্টুরেন্ট দেয়, সিরিয়াসলি সেই।
আমি তো এখানে পেপারনি পিজা খাই নাই, তাদের যে ক্লাসিক যেটা এটাই আমি খাচ্ছি অলরেডি, চিকেন ক্লাসিক, তাই না? আচ্ছা আচ্ছা, বেস্ট। আমি এক্সট্রা টপিং নিয়েছি, এই জন্য কিন্তু একটু টপিং বেশি পাচ্ছি। আমি চাই যারা এটা অর্ডার করবে একটু এক্সট্রা টপিং নিলে বেশি চিকেন পাবে, কারণ আমি প্রতি বাইটে চিকেন পাচ্ছি কিউব কিউব টাইপের, এই যে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র, খুবই ভালো, খুবই, এবং এর মধ্যে পর্যাপ্ত চিজ আছে, সো খেতে খুবই ভালো লাগতেছে। একটা কথা বলি, অনেকে বলে কি পিজা খাওয়ার সময় চিজটা চলে আসে না কেন? ভাই এটা একটা মানে সিম্পল বিষয়, চিজটা তখনই আসবে যখন আপনি গরম গরম সামনে পাবেন, টান দিবেন, তখন চিজটা পুরো লিকুইডভাবে থাকে। আর যখন বাতাসে, যে আমি অলরেডি ছাদের পরে বসে ভিডিও করতেছি, এখন আসলে এটা মানে জমে গেছে, সো চিজ জমে গেলে কিন্তু আপনি ওই ফিলটা পাবেন না। এটা যে কোনো পিজাই আপনি জাস্ট গরম গরম উঠায় টান দিবেন, মনে হবে যে চিজ উঠে আসতেছে, জোস লাগবে দেখতেই। যাই হোক, আমার কাছে কিন্তু এটা 400 টাকা হিসাবে অনেক বেশি ভালো লাগছে, এবং ফ্যামিলি সাইজ পিৎজা, সো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, অনেক। যাই হোক, এটা ঠান্ডা হওয়ার আগে আগে আমি এটাই চলে আসবো। আমি এটার রেটিং যদি দিই পার্সোনালি, আমি কিন্তু 10-এ 9 দিচ্ছি। এবং একটা কথা বলতেছি, খুলনা টাউনের অনেক অনেক রেস্টুরেন্ট এই পিজাটাই দাম নিচ্ছে, নাম উল্লেখ করবো না রেস্টুরেন্টের, এই পিজার দাম নিচ্ছে 650 টাকা, বড়জোর 700 টাকা, বা 600 টাকার নিচে না। আমি তো সবসময় পিজা খাই, আমার অনেক ফেভারিট একটা আইটেম এটা। সো তারা হয়তো হোমমেড বানাচ্ছে, কম খরচ লাগতেছে, বা রেস্টুরেন্ট চালাতে গেলে তো অনেক খরচ লাগে, এই জন্য হয়তো তারা ওইরকম দাম নেয়। বাট বেস্ট 400 টাকা হিসেবে আমি হাইলি রিকমেন্ড করতেছি চিকেন ক্লাসিক, যেটা আমি অর্ডার করলাম। আপনারা মাস্ট টপিং সহ অর্ডার করবেন, 400 টাকা দাম পড়বে, বেস্ট। এটা আমি 10-এ 9 রেটিং দিলাম। তো যাই হোক, আমরা এবার সেকেন্ড আইটেমে চলে আসি। আমি এই যে বক্স, এটা আমি লাগাই ফেলি। এটা হচ্ছে পেপারনি পিজা। আমি একটা জিনিস কিন্তু লক্ষ্য করলাম, আমি যখন অর্ডার করছিলাম তখন আমি আমার নামটা বলছিলাম, তারা কিন্তু উপরে নাদিম লিখে দিছে। থ্যাংক ইউ সো মাচ আমার নামটা লিখে দেওয়ার জন্য, আমি তো বেশি খুশি হয়ে গেছি। ওয়াও, এটা পেপারনি পিজা। পেপারনি এর একটা ব্লাস্ট আছে মেবি, তাই না? আমরা দেখছিলাম। আচ্ছা আচ্ছা, আমরা ব্লাস্ট নিই নাই, আমরা নর্মালটাই নিছি। সো আমরা এবার নর্মালটা একটু খাই, কেটে ফেলি। এটাও ভরপুর কিন্তু চিজ দেখতে পাচ্ছি আমি, ভরপুর। আচ্ছা, আমি যখন অর্ডার করছিলাম তখন কিন্তু আমাকে বলেছিল যে এটা তাদের বেস্ট পিজা। সো বেস্ট পিজাটাই এবার ট্রাই করব। আগে আসলে সস টস বাদ দিয়েই খাই, নর্মালি খাই। চলেন বিসমিল্লাহ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ৳460 টাকা, মানে আমি একটা পিজা আপনাদের খুলে দেখাই, আসেন দেখেন তো কি পরিমাণে চিকেন। ও আল্লাহ, চিকেন চিজ মানে ভরপুর। সো মানে কি বলবো, অলরেডি যে চিকেন খাবো এখন। কেমন পিজা, কেমন? তুমি তো চিকেন ক্লাসিক খাচ্ছ, আমার কথার সাথে কি তুমি একমত? জোস না? শাফিন এখনো খাই নাই, ও খাবে ভিডিওর পরে। যাই হোক, আমি আরেকটা বাইট দিই। জোস। এটার মধ্যে হচ্ছে পেপারনি আছে, ব্ল্যাক অলিভ, ক্যাপসিকাম, ভরপুর চিজ, এবং সব থেকে বড় ব্যাপার ভরপুর চিকেন, যেটা মানুষ পিজা খেতে গেলে সবাই বলে যে ভরপুর চিকেন লাগবে আমাদের। সো ভরপুর চিকেন পাচ্ছি, প্রতি বাইটে চিকেন আমার মুখের মধ্যে যাচ্ছে, বেস্ট। আর এইটার যে ক্রাস্টটা আসলে এটাও বেশি থিন না, আবার বেশি থিক না, একদম পারফেক্ট আছে, মানে না মোটা না চিকন। আর এটাও সফট, খুবই সফট, এই যে খুবই সফট। এটা আসলে সফট থাকা ভালো। চলেন এগিয়ে আরেকটা বাইট দিই। খুব টেস্ট। ফুড ব্লগারদের মুখে সবকিছু টেস্ট লাগে। কদিন আগে ফুড ব্লগারের একটা পোস্ট দেখছিলাম, ফুড ব্লগারদের মুখে সবকিছু জুসি লাগে কেন? ভাই খুব জুসি, ও খুব জুসি। টমেটো কেচাপ দিয়ে এটা খেতে চাই। আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে টমেটো কেচাপ নিচ্ছে আর ক্লিয়ার করি, পিজার মানে কি বলা যায়, দুটো কিন্তু সিমিলার টেস্ট আমার কাছে মনে হচ্ছে, শুধু মনে হচ্ছে পেপারনিটা অ্যাড হয়েছে, বাট ওইটার থেকে টেস্ট বেশি এইটা, এবং চিকেন বেশি ওইটা, দামও বেশি, 460 টাকা এক্সট্রা। আমার খাই। সহ্য করে কেমনে? অনেক ধৈর্য, মজা। বিশেষ করে পিজার মেইন জিনিস আমি মনে করি এই ক্রাস্টটা, এটা সফট হলে বেশি ভালো লাগে। আবার অনেকে আছে
একটু ক্রিস্পি খেতে পছন্দ করে সে তাদের বিষয় আলাদা। আমার ক্রিস্পি পছন্দ না, আমার একটু সফট হলে বেশি ভালো লাগে, কারণ মুখের মধ্যে পুরো পিষে ফেলতে পারি। সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি সেকেন্ড আর একটা নিয়ে নিই এবং আমি একটু এই তাদের মায়োনিজ দিয়ে খাই। ও থ্যাংক ইউ পিৎজা প্রো ম্যাক্স। আপনি আসলে জানেনও না যে আমি এরকমভাবে অর্ডার দিয়ে পিৎজা রিভিউ দিব। এটা আমি 10-এ 10 দিলাম। একটু কম্পেয়ার করি চলেন। আমি আসলে সবসময় কোনো কিছু খেলে মাস্ট কম্পেয়ার করি। এই পিৎজাটা খুলনা টাউনে আমি মনে করবো একটা বাজেট পিৎজা, 400 টাকা হিসেবে বেস্ট। ভরপুর চিকেন ছিল, দেন মাশরুম আছে, দেন সসেজ আছে, ক্যাপসিকাম আছে, মানে এটা পুরো একটা বাজেট পিৎজা বলা যায় 400 টাকা হিসেবে। আমি অ্যাড করছি হচ্ছে টপিং, আপনারাও অ্যাড করবেন, এটা আমি রিকমেন্ড করলাম। আর এইটা যাদের কাছে একটু টাকা পয়সা বেশি আছে তারা মাস্ট এটা অর্ডার করবেন। বেশি না, 60 টাকার ডিফারেন্স। আমি মনে করি এইটা আপনারা অর্ডার করবেন এবং ঠকবেন না। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। আমি 10-এ 10 দিচ্ছি তাদের এই পেপারনি পিৎজা। এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে এবং হাইলি রিকমেন্ড করতেছি আমি তাদের পেপারনি পিৎজাটা। সো আপনারা চোখ বন্ধ করে পিৎজা প্রো ম্যাক্সের পেজে যাবেন এবং পেপারনি পিৎজাটা অর্ডার করবেন, অবভিয়াসলি ভালো লাগবে। আর এর একটা ব্লাস্ট আছে, ওটা মনে হয় বোমের মতো ব্লাস্ট হয়ে যাবে, মেবি ওটা অর্ডার করতে পারেন। তো যাই হোক, আমি আবারও খাবারে চলে আসি। এখন আমার পাস্তা বাকি, যে অলরেডি পাস্তা আমি খাই নাই, তো আমি আরেকটা বাইট দিয়ে এটা শেষ করবো। অলরেডি ঠান্ডা হয়ে যাচ্ছে খাবার, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমার অ্যাকুরেট টেস্ট পাবো না। সো একটু বেশি কথা বলি, তাই না? অনেক আস্তে আস্তে বলে, বুঝছেন? আবার খুব মজা এটা। শুনছেন কি বলে? একটু দাও, খুবই মজা। এই নিয়ে মানুষ কত কথা বলবে যে বলবে না যেভাবে একা একা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি আবারও রিপিট করি কথা। আমি হাইলি রিকমেন্ড করলাম পেপারনি পিৎজাটা। 460 টাকায় আসলে একটা বেস্ট পিৎজা হবে এই পেপারনি পিৎজা। আর অনেক অনেক জায়গায় তো আমি খাই, অনেক অনেক জায়গায় আমি পিৎজা খেতে যাই। সো তুলনা যদি করি তাদের থেকে 1000 গুণ ভালো, সিরিয়াসলি। সো পিৎজার রিভিউটা আপাতত সাইডে যাক, এবার চলে আসি পাস্তায়। আসেন আমরা একটু পাস্তাটা ওপেন করি। তো অনেক তো আসলে দেখে ফেলছেন আপনারা পাস্তাটা কিন্তু অনেক গরম আছে। চলেন আমরা পাস্তাটা ট্রাই করি। পাস্তার উপরে ভরপুর মজরেলা চিজ, তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে সসেজ। তো যাই হোক, চলেন আমরা বিসমিল্লাহ করি পাস্তাটা। এটা দাম মেবি 160 টাকা ছিল, এটা বিবিকিউ পাস্তা। বিবিকিউ লেখা ছিল, আসলে একই কথা, বারবিকিউ বিবিকিউ একই কথা। দেখছেন ভুল ধরে, দেখছেন আপনাদের ভাবি কিন্তু ভুল ধরতেছে পাশে বসে। যাই হোক, এখন আমি পাস্তা খাবো এবং তোমাকে দেখাবো। বিসমিল্লাহ করি, বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা টাউনে কিন্তু এক জায়গায় 100 টাকায় পাস্তা বিক্রি করতো, সেটা হচ্ছে কি যেন ছিল রেস্টুরেন্টের নাম, রয়্যাল মোড়ে পাস্তা এক্সপ্রেস। তাদের পাস্তাটা আসলে আমাদের খুব মজা লাগতো, কিন্তু সেখানে চিকেন আমরা পাইতাম না, বাট ভরপুর পাস্তা পাইতাম। এটার দাম হচ্ছে 160 টাকা। 160 টাকা হিসাবে এর মধ্যে একটু দেখাই, ও মাই গড, কেমনি ভরপুর চিকেন এবং পাস্তা, 160 টাকা দাম। মানে আমি রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করে দিব, পাস্তা আর পিৎজা খাইতে মন চাইলে আমি মাস্ট পিৎজা প্রো ম্যাক্সে অর্ডার দিব। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। বেস্ট একটা গার্লিক ফ্লেভার আসতেছে এবং হালকা স্পাইসি, খেতে খুবই মজা লাগতেছে। তার থেকে বড় ব্যাপার, ভরপুর চিকেনের মধ্যে এবং ভরপুর পাস্তা। ওয়াই পিৎজা প্রো ম্যাক্স একটা রেস্টুরেন্ট দেন, আমি আর আমার বউ সেখানে পার্সোনালি কাস্টমার হয়ে যাবো, আপনার অল টাইম বসে থাকবো। আমার সিনেমাটোগ্রাফার প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার কাস্টমার হয়ে যাবো আমি, আমার বউ, আমার সিনেমাটোগ্রাফার। প্লিজ একটা রেস্টুরেন্ট দেন। মানে আপনি এইভাবে বানাইছেন, মনে হচ্ছে যে আমি রেস্টুরেন্টে বসে খাচ্ছি, আর দামটা তো কম। মানে পিৎজা প্রো ম্যাক্স মেবি খুলনা শহরে এইটা বুঝাই দিবে যে কম টাকায় ভালো ফুড কাকে বলে। এটা আমি এক কথায় বুঝাই দিলাম।
আমি ভেবে আমার থাম্বনেলে ওটা রাখবো যে কম টাকায় ভালো খাবার, এটা রাখতে পারি। দামে কম মানে ভালো, পিজা প্রো ম্যাক্সের পিজা ভালো। সো এরকম একটা কিছু হবে, মানে বেস্ট। আমি নিজেই হাইলি রিকমেন্ড করতেছি পাস্তা, আমি নিজেই হাইলি রিকমেন্ড করতেছি তাদের পেপারনি পিজা, ইভেন আমি নিজেই হাইলি রিকমেন্ড করতেছি তাদের চিকেন ক্লাসিক পিজা। মানে আমার 3টা আইটেমই আমি হাইলি রিকমেন্ড করলাম যে পিজা প্রো ম্যাক্স থেকে আপনারা মাস্ট, আপনি যেটাই অর্ডার করবেন চোখ বন্ধ করে অর্ডার করবেন। একটা কথা বলি, আমি কিন্তু যখন ফোন দিছি, আপনারা ভিডিওটা দেখছেন, আমি তো আমার পরিচয় দিই নাই। সো পরিচয় দিলে হয় কি, ফুড ব্লগার অর্ডার করতেছে, ভালোভাবে খাবার পাঠাচ্ছি, মোটেও এই জিনিসটা আমি করি নাই। আমি আমার নামটাও বলি নাই প্রথমে, যখন আমি সেকেন্ড দিন ফোন দিলাম, মানে আজকে যখন আমি ফোন দিলাম তখন আমি নামটা বলছি, বাট সে এতটুকুর মধ্যে ক্যাচ করতে পারবে না যে আমি নাদিম কে বা কি। সো আমি চাই তারা কাস্টমারকে এইভাবে যদি খাবার দেয়, তো ইনশাল্লাহ পিজা প্রো ম্যাক্স একটা সময় এইখানে চলে যাবে। রেস্টুরেন্ট বিজনেস এখন অনেক সিন্ডিকেট চলতেছে, কেউ ভালো দেয় আবার কেউ তার থেকেও ভালো দেয়। সো আপনি যেটা দিচ্ছেন এটা ভালোর থেকেও ভালো, বেস্ট। ওই যে আমার ওয়াইফ পাশে থেকে বলতেছে বেস্ট। সো আমি 3টা জিনিসে হাইলি রিকমেন্ড করলাম, 1 2 3। আপনারা মাস্ট পিজা প্রো ম্যাক্স থেকে এই 3টা জিনিস অর্ডার করবেন, হেভি ভালো লাগবে। আমি এইটাই আবার একটু চলে আসি, কারণ এটা আমার মন পড়ে আছে, কারণ পাস্তা অনেক বেশি পছন্দ আমার। আমি একটা কাজ করি, আমি একটু মায়োনিজ দিয়ে খাই, কারণ পাস্তা মায়োনিজ দিয়ে কিন্তু একটু বেশি ভালো লাগে। চলেন। একটা রিকোয়েস্ট পিজা প্রো ম্যাক্সের কাছে, এই সস দেওয়ার জন্য একটা বক্স আছে, মেবি ওই যে ছোটো কী যেন বলে ওটা, কন্টেইনার। সো আপনারা যদি এই প্যাকেটে মানে পিপিতে যদি না দিয়ে ওই কন্টেইনারে দেন তাহলে বেশি ভালো হয়, তাহলে আসলে এইভাবে নিয়ে আসলে খেতে পারবো না, এই চেপে চেপে বের করা লাগতেছে, এটা একটা কষ্টকর বিষয় আমার জন্য। আমি চাই যে ওই খাপে করে আপনারা দেন সসগুলা, সেটা বেশি ভালো হয়। সো আমি মায়োনিজ নিয়ে নিলাম, এইবার আমি এভাবে নিয়ে এভাবে খাবো। এদিকে কিন্তু ক্যামেরার পিছনে যারা আছে তাদের অবস্থা খারাপ আমার খাবার খাওয়া দেখে। সেই মানে তারা অলরেডি পিজা খাইছে, আমি দিছি, তারা পিজা খেয়েই বলছে যে পিজা বেস্ট। আর এখন যদি পাস্তা খায় তো বলবে কি যে আজকের থেকে রেস্টুরেন্ট বাদ, এই লকডাউন হোক আর যা হোক, রেস্টুরেন্টের ফিল আমরা ঘরে বসে নিব পিজা প্রো ম্যাক্সের কাছে। দেখলেন তো পুরো ভিডিওটা এই পর্যন্তই। তো ব্যাপারটা হচ্ছে অনেক কাহিনী করলাম। সোমবার ফোন দিলাম, মানে আগের দিন ফোন দিলাম, ফোন দেওয়ার পরে সে আমাকে ইগনোর করলো। মানে তাদের হচ্ছে সোমবারে বন্ধ, মঙ্গলবার ওপেন, সারা সপ্তাহ তাদের ওপেন, শুধু সোমবার তার হচ্ছে বন্ধ, সে নাকি ওই দিন ঘুমায়, সে ফোনেই বলছে। যাই হোক, সো এইভাবে আপনারা মেনটেন করে অর্ডার করবেন। আমি হাইলি রিকমেন্ড করলাম 3টাই। একটা হচ্ছে 400 টাকার পিজা খেলাম চিকেন ক্লাসিক, একটা হচ্ছে 460 টাকার পিজা খেলাম পেপারনি পিজা, আর একটা হচ্ছে বিবিকিউ পাস্তা, মানে বারবিকিউ পাস্তা, এটা 160 টাকা। সো রিভিউটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে, কারণ ভিডিওটা একটু অন্যরকমই হয়ে গেছে। ছাদের পরে আসলাম, ঘুরলাম ফিরলাম, মানে সেই লাগবে আপনাদের, আমি বুঝতেই পারতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করবেন, লাইক। ভিডিওতে কোনো কিছু যদি জানাইতে হয় কী করবেন, কমেন্ট। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা কি করবেন, জোরে শাফিন, জোরে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তো একটু সোজা আমার কাছে চলে আসেন। তো এখন আমি ভিডিওটা শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভাবির জন্য দোয়া করবেন, আমার ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন, কারণ যখন আমি ভিডিও করি তারা খুব কষ্ট নিয়ে আমার দিকে তাকাতে থাকে যে কীভাবে খাচ্ছে আমার একটি। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।